দেখুন, পৃথিবীতে এমন একটা মাছ আছে যেটাকে ধরার পর মানুষ আবার জলে ফেলে দেয়, কিন্তু প্রশ্ন হলো কেন? এই মাছটির নাম সানফিশ। এটা যখন জন্মায় তখন তার সাইজ 2.5 মিলিমিটার হয়ে থাকে, যা এতটাই ছোট যে সেটা আপনার আঙুলের এক কোনায় বসে যেতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে এই মাছ দানবের রূপ নেয়। পুরোপুরি বড় হলে এর দৈর্ঘ্য হয় প্রায় 10 ফুট, ওজন হতে পারে 2000 কিলো পর্যন্ত। কিন্তু এর একটা সমস্যা হলো এই বিশাল মাছটি ঘন্টায় মাত্র 3 কিলোমিটার বেগে সাঁতার কাটে, মানে একদম অলস টাইপের মাছ। আর তার থেকেও বড় সমস্যা হলো এর মাংস খেতে খুবই জঘন্য। এই মাছ না মানুষ খায় না খায় অন্য কোনো প্রাণী। ফলে যখন জেলেরা এই মাছটাকে ধরে তারা এক মুহূর্তও না ভেবে আবার জলে ফেলে দেয়।